নমস্কার দর্শক বন্ধু, আজকের ভিডিওতে জানবো রাশি অনুযায়ী মহাদেবকে কী অর্পণ করলে আশীর্বাদ পাওয়া যায় ও বাধা দূর হয়। চলুন শুরু করা যাক। প্রথমেই আছে মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকারা নৈবেদ্যে রাখবেন মধু, শিবলিঙ্গে অর্পণ করবেন আখের রস, এতে শক্তি বৃদ্ধি ও সাফল্য আসে। তারপরেই আছে বৃষ রাশি। বৃষ রাশির জন্য ক্ষীরের তৈরি মিষ্টি অর্পণ করুন, শিবলিঙ্গে দিন কাঁচা দুধ, এতে আর্থিক উন্নতি ও পারিবারিক শান্তি মিলবে। তারপর আছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকারা গঙ্গা নদীর জল সাথে বেলপাতা দিয়ে শিবলিঙ্গে অর্পণ করুন, এতে মানসিক চাপ, স্থিরতা ও মনোযোগ বৃদ্ধি হয়। কর্কট রাশি। কর্কট রাশির জন্য ছানার সাদা মিষ্টি অর্পণ করুন, অভিষেকে ব্যবহার করুন একটি বড় এলাচ, এতে মানসিক শান্তি ও পারিবারিক স্নেহ বৃদ্ধি পায়। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকারা ঘিয়ের প্রদীপ জ্বালান, শিবলিঙ্গে গুড় মেশানো জল দিন, গরিবদের গম দান করুন, এতে কর্মফল শুভ হয়। কন্যা রাশি। কন্যা রাশির জন্য দুধে সিদ্ধি পাতা মিশিয়ে শিবলিঙ্গে অর্পণ করুন, এতে বাধা দূর হয়ে নতুন সুযোগ আসবে। তারপর আছে তুলা রাশি। তুলা রাশির জন্য গুড় ও বাতাসা নৈবেদ্যে দিন, গরিবদের চিনি দান করুন, এতে জীবনে ভারসাম্য ও সম্পর্কে উন্নতি হবে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা গঙ্গা জলে কেশর মিশিয়ে শিবলিঙ্গে দিন, পুরোহিতকে দান করুন খেজুর, কাজু, কিশমিশ, পেস্তা, এতে রহস্যময় বাধা ও দুর্ভাগ্য কেটে যাবে। ধনু রাশি। ধনু রাশির জন্য গঙ্গা জলে চন্দন মিশিয়ে শিবলিঙ্গে অর্পণ করুন, কেশরের মিষ্টি পুরোহিতকে দান করুন, এতে আধ্যাত্মিক উন্নতি ও সৌভাগ্যের বৃদ্ধি পাবে। মকর রাশি। মকর রাশির জন্য এই দিনে জাতক জাতিকারা শিবলিঙ্গে কালো তিল বা তিলের তেল অর্পণ করুন, নৈবেদ্যে দিন তিলের নাড়ু বা চিরা গুড়, এতে কর্ম জটিলতা দূর হয়, ধৈর্য ও স্থিতি বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকারা শিবলিঙ্গে অর্পণ করুন নীল ফুল, নৈবেদ্যে কাজু বরফি বা চকোলেট দিন, পরে সেইগুলো বাচ্চাদের বিলিয়ে দেবেন, এতে সামাজিক সম্মান ও সৃজনশীলতা বৃদ্ধি পাবে। মীন রাশি। মীন রাশি এই দিনে মহাদেবকে হলুদ ফুলের মালা অর্পণ করুন, গরিবদের ভাত জাতীয় খাবার দিন এবং এতে করুণা, শান্তি ও ঈশ্বরীয় কৃপা পাওয়া যাবে। এইভাবেই 12টি রাশির জন্য 12টি বিশেষ অর্পণ মহাদেবকে আশীর্বাদের লাভের পথ খুলে দেয়। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হর হর মহাদেব।